লাগে মাসিমা কি বলে দাও আমারে আরো কি লাগে মাসিমা বলে দাও আমারে আর পিঠা করবি পায়েসে রাঁধবি পিঠা করবি পায়েসে রাঁধবি আর করিস পান্তা কি লাগে মাসিমা কি বলে দাও আমারে রন্ধে কি লাগে মাসিমা বলে দাও আমারে আর 7 রকম ব্যঞ্জন করবি 7 রকম ব্যঞ্জন করবি মনের আনন্দে আরো কি লাগে মাসিমা কি বলে দাও আমারে আরো কি লাগে মাসিমা বলে দাও আমারে রন্ধনে করা সাঙ্গ হইলে রন্ধনে করা সাঙ্গ হইলে দিবি সঙ্গের ধনী রে আরো কি লাগে মাসিমা কি বলে দাও আমারে আরো কি লাগে মাসিমা হিও মা বলে দাও আমারে মাগো সনকা তুমি যা কিছু বলেছো আমি সব কিছু শ্রবণ করে নিয়েছি মাসিমা এখানে তুমি একটু বসো আমি ছুটতে ছুটতে যাবো এই সরোবরে সরোবর থেকে ডুব দিয়ে এসে আমি এখানে রন্ধন পূজা করবো মাসিমা বেশ মা আয় মা আমি তাহলে আসি আয় মাসিমা মা আমি আসি আয় মাসিমা মা সনকা ওরে মা সনকা কত বেল লাগা হচ্ছে মাসিমা সরোবর থেকে ডুব দিয়ে আমার একটু আসতে দেরি হয়ে গেছে মাসিমা আমি এখনই রন্ধন করতে বসবো মাগো আজ আমি মায়েদেরকে বলছি মা আমার স্বামী সন্তান এই রাজ্যের জন্য আজ আমি দেবীর রন্ধন পূজা করতে যাচ্ছি সবাই মিলে একটিবার উলুধ্বনি দাও মা সবাই মিলে শঙ্কের ধ্বনি দাও মাগো রন্ধনে করে আজ সনকা বেনিনি গো রন্ধনে করে রন্ধন করে সনকা বেনিনি গো রন্ধনে করে রন্ধন করে আরে কত কি না রাঁধে সনকা মনেরই আনন্দে গো আরে সাত হাঁড়ি পান্তা রাঁধে ডাল চচ্চড়ি করে গো আরে কলা ভাজে ঢেঁড়স ভাজে চিচিঙ্গে ভাজে গো আরে পিঠে করে পায়েস করে চালতার চাটনি করে গো আরে রান্ধনি করা সাঙ্গ হইলা উলুধ্বনি দাও না গো রান্ধনি করা সাঙ্গ হইলা শঙ্কের ধ্বনি দাও না গো রান্ধনি করে রন্ধনি করে সনকা বেনিনি গো রান্ধনি করে আজ রন্ধনি করে সনকা মাগো সংকেত ধ্বনি দিচ্ছিস ও তো মা। রন্ধন হয়ে গেছে ও মা আমার রন্ধন করা হয়ে গেছে মা ওমা কিন্তু এখন তো অনেক রাত আছে মাগো তুই এক কাজ কর মা পালকের মাঝে গিয়ে ক্ষণেকের জন্য তুই একটু নিদ্রা যা আর আমি বেশ। এখানে বসে একটু বিশ্রাম করি মা বেশ মাগো আজ আমি তোমার কথা মতন পালঙ্ক মাঝে নিদ্রা যাব আর এই রন্ধনশালে আমি তোমায় বিছানা করে দিলাম এখানে তুমি নিদ্রা যাও মাসিমা প্রভাতকালে আমায় ডেকে দিতে ভুল করো না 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 তাহলে আমি আসি মাসিমা আয় মা এসো মাসিমা আয় মা। আজ আমরা একই সাথে নিদ্রা যাব সনকা
ওরে মা সনকা, একটা গল্প বলবো শুনবি মা? সত্যি কি সনকা নিদ্রিত হয়েছে? তাই যদি হয়ে থাকে, এই হলো আমার সুবর্ণ সুযোগ। এই সনকা, ভেবেছিস আমি তোর মাসি? না না না, এসেছি আমি সর্বনাশ করতে। আমার অষ্টপরি নাগ নাগিনী বীজ ঢেলে দিয়ে যাও বান্দার হাড়ির মধ্যে। প্রভাত কালে খেয়ে একে একে মারা যাবে ছয় ছয়। আমি খিলখিল করে হাসবো। এই মহামূর্খ পাপিষ্ঠ দানব দুরাচার, এত হুঙ্কার কিসের? এত হুঙ্কার? একটি পুষ্পাঞ্জলি জন্য গিয়েছিলাম তোর মন্দির প্রাঙ্গণে, সামান্য পুষ্পাঞ্জলি বদলে মোর মস্তকে করছে হেমতা লাগা। মনে রাখিস, মুছে দেব তোর আমি সকল আশা। তবেই তো হবে আমার নাম বিদ্রোহিণী মনসা। ওই তো চারদিকে পাখি কলরব করছে, তাহলে মনে হয় প্রভাত হয়েছে। সনকা, ওরে মা সনকা। মাসিমা, হে মাসিমা, মাসিমা, আমি নিচে থেকে স্বপ্ন দেখলাম। মাসিমা, আমি নিচেতে স্বপ্ন দেখলাম আমার রন্ধনশালে সর্পে ভরে গেছে। মাসিমা, কি বলছিস মা? না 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 না, তা হয় না, সব ভুল কথা মা, ভুল কথা, সব ভুল কথা। তাই যেন হয় মাসিমা, এই স্বপ্ন যেন মিথ্যা হয়। মাসিমা, এই স্বপ্ন যেন মিথ্যা হয়। মা গো, ওরে মা, স্বপ্নের কথা কখনো সত্য হয় না, এসব কথা ভুলে যা মা। ওই দেখ না, দেখতে দেখতে কত বেলা হয়ে গেছে। যা সরোবর থেকে স্নান সেরে এসে মন পূজাটা সেরে নিবি। মন পূজা সেরে নিয়ে প্রথমে তোর 6 পুত্রকে ডেকে খেতে দিবি। বেশ, তাই হবে মাসিমা। মাসিমা, তারপর অবশিষ্ট যা থাকবে না সবাইকে ডেকে খেতে দিস মা। মাসিমা, আর আমি সারা নিশি জেগে রন্ধন করেছি, আমার গৃহে তুমি কিছু খাবে না মাসিমা? না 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 না, ওরে মা, বিদ্যা হয়ে গেছে, খেতে পারি না, এত গোটা খাই। মিছি মিছি হাতে করে কি হবে? যাই মা যা। মাসিমা, ও মাসিমা, আজ যদি তুমি আমার গৃহ থেকে কিছু না খেয়ে চলে যাও, আবার তাহলে একদিন এসো মাসিমা। আর যাবার সময় আমাকে তুমি প্রাণ ভরে আশীর্বাদ করে যাও, আমি যেন স্বামী সন্তান এই রাজ্য নিয়ে সুখে শান্তিতে আমি সংসার করতে পারি। মাসিমা, বেশ মা বেশ, আমি তোকে আমার প্রাণ ভরে আশীর্বাদ করলাম, যে আশা নিয়ে রন্ধন করছিস তোর সকল আশা পূর্ণ পূর্ণ হবে। না না, মাসিমার কথা মতন আমি সারা নিশি জেগে রন্ধন করেছি, অনেক কিছু রন্ধন করেছি, কিন্তু আমার সন্তানেরা কোথায় গেল? আমার 6টি মানিক কোথায় গেল? আমাদের দিগম্বর, ওমা খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও মা, তাড়াতাড়ি খেতে দাও। আমি জানি তো বাবা তোমাদের খুব ক্ষুধা পেয়েছে, কিন্তু তুমি একা, দাদা কই? ও তো দাদা এসে গেছে। ও মা, এই তো এখানে। আমি সারা রাত ধরে কি রান্না করেছো মা? আমি তো সেটাই বলতে যাচ্ছিলাম, বলো তুমি কি রন্ধন করেছি? কি রান্না করেছো? তোমরা বলতে পারবে না তাই তো? আমি রন্ধন করেছি, পান্তা করেছি, ডাল চচ্চড়ি করেছি, পিঠে করেছি, পায়েস করেছি, কলা ভেজেছি, ঢ্যাঁড়স ভেজেছি, আর চিচিঙি ভেজেছি। আর কি করেছি জানো বাবা? কি করছো? ওরে আমার সোনার মানিক 6টি, আমি তোদের জন্য না চিংড়ি দিয়ে ওল ডাল্লা করেছি। ও চিংড়ি দিয়ে ওল ডাল্লা? তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এই দাদা, আমি জানি তো তোমরা খেতে খুব আরে ভালোবাসো। মা কি খাওয়া দেবে তুমি শুনেছো? কি এত সুন্দর রান্না করছে, আর শেষে আমার জন্য পান্তা করেছে। সবসময় দুষ্টুমি, ও মা! কথা বলতে নেই, মায়ের প্রসাদ না। আমরা রাজার ছেলে পান্তা খাবো? হ্যাঁ বাবা, আমি পান্তা খাবো না। একদিন খেতে হয়, খাবো না। মায়ের প্রসাদ একদিন খেতে হয়? একদিন। ঠিক আছে, আজকের খাচ্ছি, আর কালকে খাবো না কিন্তু। না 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 না, কাল ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি দাও। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
এটা তো মায়ের পোশাক, কেমন করে খাই বলে তো? মায়ের পোশাক হুম, কেমন করে খেতে হয়? কপালে ঠেকিয়ে খেতে হয়। কপালে ঠেকিয়ে? ঠিক আছে ঠিক আছে। এই দাদা, কি? তুমি পান্তা খাচ্ছ, তুমি হাত ধুয়েছো? হাত হাত তো আমি আসার সময় ধুয়ে এসেছি। মা দাদা আসার সময় হাত ধুয়েছি, তাহলে আমিও হাত ধুয়েছি, আমি খাই। খাও খাও খাও। খুব ভালো হয়েছে, খুব ভালো। ওমা, আমি কি বলছি শোনো না, বলো বলো। বলছি প্রতিদিন যেইটা আমার দাও সেইটা একটু বেশি করে দাও। আচ্ছা কি দিই বলো তো প্রতিদিন? তুমি সব সময় ভুলে যাও কেন আমাদের? ভুলো মন, আমি ভুলে যাই। কি না বলে মা জানবে কেমন করে? ওই তো পেট্রোল ভাজা। এই দেখ সকালবেলা করে উঠবি আর গোটা খেজুর গাছ নিবি, নে জিভ ছানবি। দাদাকে জিজ্ঞেস করো পটল তো। ভাজা না, ওটা হলো পটল ভাজা। আচ্ছা ওই খেজুর গাছ, ছোট খেজুর গাছে গোড়া আমার জিবি হবে? তোর জিভ ভরে না তা কি হবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলি। চাটনি দাও, চাটনি দাও। খাও। মা, আমি দেখতে পাচ্ছি হাড়ির ভিতরে কি যেন একটা সেই করে। আচ্ছা এগুলো কি বলো তো? এগুলো পিঠে পিঠে। আর তাড়াতাড়ি দাও, খুব ভালো লাগছে। সব সময় এইসব রান্না করবে, একদম ভুল করবে না, সব সময় এইসব করবে। একটু বসে খাওয়া যায় না, একটু বসে বড় খাওয়া তোমায় যায় কি না? দেবো? খাচ্ছি তো, আসো, গল্প করো। মা, ওই ডালাতে চিংড়ি বেছে নেছো? একটু চিংড়ি খেতে ভালোবাসি, চিংড়ি কম পড়েছে বলে ওই জন্য বলছি ওর লালা। আচ্ছা আমি কি চিংড়ি বেছে নিতে পারি না? একটা চিংড়ি পড়েনি তো। দিগম্বর, তুই তা কি সুন্দর একটা ঘোড়া নিয়ে এসেছিস, দেখেছিস? কখন আলো বলো তো? সকালে। সকালে নিয়েছি, ঠিক আছে, ভালো মন্দ খাওয়াচ্ছি। খাওয়ার পূর্বে দুই ভাই একসঙ্গে দেখতে যাবো। এই দুষ্টুমি সহ্য করবে বাধা না আছে। কেউ। ওই বলো তো, ওই বাধা আছে। ক্যামেরা হয়ে যাচ্ছে। আমি জানতাম দুষ্টুমি ও, করবে। পাতা চুরি হয়ে গেছে। ঠিক আছে তোমরা খেতে থাকো। ও মা, এত লঙ্কা দিয়েছো কেন? লঙ্কা বেশি হয়ে গেছে? ও আমি তো দেখতে পাই না, মনে আমি দুবার করে লঙ্কা দিয়ে দিয়েছি। জল দাও, জল খাবো। জল খাবে? আমি এক্ষুনি দিচ্ছি। জল খাবে, এটা আবার কোনো কথা নাকি? আমি এক্ষুনি দিচ্ছি, একটু বসো। এ কি, আমার কলসি ভর্তি তো জল ছিল না। না আমার 6টি মানিকে আমি একটু বুঝতে দেবো না। ওরে ওরে হরিহর, ওরে দিগম্বর শোন না বাবা, আমি না সারা নিচে জেগে রন্ধন করেছি। এই কলসি ভর্তি জল ছিল, কখন নাই পান্তায় দিয়ে দিয়েছি, আমি ভুলেই গেছি। মা, এ কি বলছো মা? জলে পিপাসা আমার ওকে চাতিতে শুকিয়ে যাচ্ছে, আর তুমি কিনা বলছো কলসিতে একটুও জল নেই? দিগম্বর, ও মা, একটু জল খেতে দাও না মা। দিগম্বর, অমন করে তোরা কেঁদে কেঁদে বলিস না বাবা। অমন করে তোরা যদি কেঁদে কেঁদে বলিস, তাহলে যে আমার জীবনে অমঙ্গলের ছায়া নেমে আসবে। তোরা অমন করে কাঁদিস না। আমি না এই কলসি নিয়ে ছুটতে ছুটতেই সরোবরে যাব। সরোবর থেকে জল এনে আমি তোদেরকে খেতে দেবো বাবা। মা, হরিহর, এ কি বলছো মা? দিগম্বর, তুমি আমাদেরকে খেতে দিয়ে যাবে সেই নদীতে জল আনতে মা? দিগম্বর, বেশ মা বেশ, তুমি তোরাই যাবে, তোরাই ফিরে আসবে মা। আমরা 6 ভাই তোমারই অপেক্ষায় বসে থাকবো মা। আমি তোরাই যাবো বাবা, আমি তোরাই যাবো, তোরাই ফিরে আসবো। তোরা অমন করে কাঁদিস না। আমি আসছি হরিহরে, দিগম্বরে, বংশীধর, আমি আসছি। এসো এসো। ওরে ভাই, দাদা, আমরা প্রত্যেক অন্য খাই, কোনোদিন কিন্তু এমন হয়নি। আজ এই রন্ধন পূজার পান্তা খেয়ে আমার বুকের ভিতর এমন ভাবে কেন জ্বালা করছে রে ভাই? আমি তো কিছুই বুঝতে পারছি এই না। দাদা, আমি কি বলছি শোনো না, আমরা এই নতুন তরি তরকারি আমরা তো কোনোদিন খাইনি। আমরা সবাই খেতে খেতে বেশি খেয়ে ফেললাম। মা তো আমাদের জন্য জল আনতে গেছি। তুমি এক কাজ করো, আমার এটা তুমি একটু বেশি করে খাও, বলো তা বেশি করে খাও। এই খাও খাও খাও, এই খাও, খাও। ওরে দিগম্বর, আমার আমার চোখে কেমন যেন অন্ধকার নেমে আসছে রে ভাই। আমার কি মনে হয় জানিস ভাই, মা আমাদেরকে পান্তা খেতে দেয়নি রে ভাই, মা আমাদেরকে বিষ খেতে দিয়ে গেছে। না দাদা না, তুমি এই রাজ্যের বড় দাদা না, এই রাজ্যের বড় দাদা হয়ে এ কথা মায়ের নামে মানায় না দাদা, এ কথা মায়ের নামে মানায় না দাদা, মানায় না। ওরে দিগম্বর, তুই কেন বুঝতে পারছিস না ভাই? আমরা ছয়টি ভাই মাকে সারাদিন অনেক বিরক্ত করি, তাই এই হতভাগিনী আমাদের জ্বালা সহ্য করতে না পেরে
আমাদের মুখে বিষ তুলে দিয়ে গেছে নদীতে জল আনতে, তা নাহলে মা তো অনেকক্ষণ গেছে জল আনতে, এখনো এখনো কেন ফিরে আসছে না রে ভাই? দাদা দাদা আমি সব কিছু সইতে পারি দাদা, কিন্তু মাকে কেউ অপমান করলে আমি সইতে পারি না। এই দাদা তুমি তুমি বিলম্ব করো, আমি ছুটতে ছুটতে আমি মাকে ডেকে নিয়ে আসবো। আমি আসি দাদা, আমি আসি দাদা। ঠিক বল, অমর করছিস কেন? তোরও কি আমার মতো বুকের ভিতর জ্বালা করছে রে ভাই? এই দাদা আমার গলাটা কেমন জ্বালা করছে, আমার কেমন গাটা গলিয়ে বারবার ববে। ও তোকে বলেছিলাম না দিগম্বর, মা সত্যি সত্যি আমাদের মুখে বিষ তুলে দিয়ে গেছে নদীতে জলাতে, তা না হলে পর্যন্ত অন্ন খাই আমরা কোনদিনই তো এমন হয়নি ভাই। আমার যে জলে বিপাশায় বুকে ছাতিটা শুকিয়ে যাচ্ছে রে দিগম্বর। দাদা এই বিপদকালে আমরা পিতা মাতাকে স্মরণ করি, আমাদের যে বড় বিপদ দাদা, এসে দাদা আমরা পিতা মাতাকে স্মরণ করবো। মা ও গো জন্মদায়িনী মা, দাদা ও পাশা নিহিমা বিশির জ্বালা বড় জ্বালাবা ওমা সইতে পারি না। দাদা ও গো জন্মদায়িনী মা, ও পাশারি মা বিশির জ্বালা বড় জ্বালাবা সইতে পারি না। ও গো জন্মদায়িনী মা। দাদা অমর কেন করছিস ভাই? দিগম্বর, মা তুমি কোথায় মা? একটিবার ফিরে এসো না মা, আমরা যে অসহ্য বিষের জ্বালানি সহ্য করতে পারছি না মা। কেন কেন তুমি এমন করলে মা? পান্তা দিয়ে গেছো মাগো জলয়ানি বাড়ি, জল দাও একটু মাগো ভেটে যা। সোনা দানা বয়না মা তো বলবি না, লক্ষ টাকার মালিক তো আছে দেখো না। ও গো জন্মদায়িনী মা, ও পাশানি মা বিশির জ্বালা বড় জ্বালা মা সইতে পারি না। ও গো জন্মদায়িনী মা, ও গো জন্মদায়িনী মা, ও গো জন্মদায়িনী মা। দাদা দাদা বলতে পারো, দাদা বলতে পারো, মার শব্দে এই যে জগতে শীতল হয়ে যায়, তাহলে কেন কেন আমাদের গর্ভধারিণীর জননী কেন নিজ সন্তানকে খেতে দিয়ে কেন কেন চোখের আড়াল হলো? এই দাদা তুমি বলো না, তুমি নিরাক করো, তুমি বলো না, বলো না। তোর এই প্রশ্নের উত্তর যে আমার জানা নেই রে ভাই। মা কেন যে আমাদের সঙ্গে এমনটা করলো আমি কিছুই বুঝতে পারছি না। ও মা, আমরা যখন ছোট ছিলাম তখন তো আমাদেরকে গালে লবণ দিয়ে তুমি মেরে ফেলতে পারতে মা। এই দাদা আমার কথা বলতে বড় কষ্ট হচ্ছে জানো। এই দাদা অতি দূরে তাকিয়ে দেখো, কি যেন আমাকে হাত ছাড় নিয়ে ডাকছে। আমি তোমাদের মুখে যাবো না। এই দাদা আমি যে তোমাকে বড় ভালোবাসি, আমি তোমার সঙ্গে আর খেলতে পারবো না। বলো না কোন পাপে কোন অপরাধে এমন ভাবে আমাদের পিতা মাতার কোল হতে তোমরা কেড়ে নিচ্ছ? দাদা দাদা
আমার না আমার চোখের সামনে কেমন অন্ধকার নেমে আসে। তুমি তুমি আমাকে আমাকে শক্ত করে ধরো গো। অমর করে বলে না দিগম্বর। আমার সর্বঙ্গ ঠান্ডা হয়ে আসছে। আমার আমার মায়ের হাতে জল খাওয়া হবে না। মা দিগম্বর, এই দিগম্বর অমন ভাবে ধুলাটা লুটিয়ে পড়লি কেন দিগম্বর? দিগম্বর, এই দিগম্বর একটিবার আমাকে দাদা দাদা বলে ডাক দিগম্বর। দিগম্বর, দিগম্বর না দিগম্বর না, আমাকে এমন ভাবে একা ফেলে রেখে তোরা চলে যেতে পারি না দিগম্বর। মা যদি এসে জিজ্ঞাসা করি মাকে আমি কি উত্তর দেবো রে দিগম্বর? একটিবার আমাকে দাদা দাদা বলে ডাক, একটিবারে দাদা বলে ডাক। তুমি কোথায় গেলে মা? একটিবারে ফিরে এসে দেখো না মা, একটিবারে ফিরে এসে দেখো। আজ আমার 5টি ভাই চলে গেছে কানের কবলে মা, বেঁচে আছি একমাত্রই আমি মা। জল পিপাসায় আমার মুখের ছাতিটা শুকিয়ে যাচ্ছে মা, আমায় একটু জলের খেতে দাও না মা। একটিবারে ফিরে এসো মা। মা গো, মা গো, মা গো, মা। আমায় ফেলে চলে যেও না মা, আমায় ফেলে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো মাগো সেও মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো মা সেও মায়া মমতা। আমায় ফেলে চলে মা, আমায় ফেলে চলে মা গো, মা গো, মা গো, মা। আমায় ফেলে চলে না মা, আমায় ফেলে চলে না। তুমি কোথায় মা? একটিবার ফিরে এসো না মা। আমি যে তুমি জানার সহ্য করতে পারছি না মা। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে ওই বুঝি এলো খোকা। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে ওই বুঝি এলো খোকা। দুঃখের সময় মায় আমার, দুঃখের সময় মায় আমার দিত কত সান্ত্বনা। একটিবার ফিরে এসো না মা, আমায় ফেলে চলে যেও না মা, আমায় ফেলে চলে যেও না।
সকালে সন্ধ্যা তুলসী তলায় পুজো দিত মা, আমার জন্য করত শুধু মঙ্গল কামনা। সকালে সন্ধ্যা তুলসী তলায় পুজো দিত মা, আমার জন্য করত শুধু মঙ্গল কামনা। তোমায় কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মাগো দেখলে হাসি মুখ। তোমায় কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মাগো দেখলে হাসি মুখ। গোপাল বলে এ দুনিয়ায়, গোপাল বলে এ দুনিয়ায় মা ছাড়া কেহ না। ওমা, তুমি কেন এমনটা করলে মা? একটিবারে ফিরে এসো মা। আমায় ফেলে চলে যেও না মা, আমায় ফেলে চলে যেও না। মা গো মা গো মা গো আমায় ফেলে চলে যেও না মা, আমায় ফেলে চলে যেও না মা, আমায় ফেলে চলে যেও না মা, তোমায় আমায় ফেলে চলে যেও না। কি আমার যে চোখে কেমন যেন অন্ধকারে নেমে আসছে, পায়ের তলা হতে একটু একটু করে মাটিটা সরে যাচ্ছে, সারা পৃথিবীটা কেমন যেন বনবন করে ঘুরছে। আমার যে নিশ্চয় নিতে কষ্ট হচ্ছে। বিদায় বিদায় ওগো চম্পকবাসী, চির বিদায় পিতামাতা, তোমাদের সঙ্গে আমাদের আর দেখা হলো না মা। পিতা না না, একে আজ আমি জলের ঘাটে এসেছি আমার সন্তানদের জন্য আমি জল নিয়ে যেতে। একে আমার সন্তানদের কান্নার ধ্বনি কেন এমনি করে জলের ঢেউতে ভেসে আসে। ওরে পুত্রগণ, তোরা কাঁদিস না বাবা, এই দেখ না আমি সরোবর এসেছি জল নিয়েতে, কেন তোরা অমনি করে কাঁদছিস? এই তোরা কাঁদিস না হরিয়া। আরে আজ কেন জলের ঢেউয়ে আজ মামা বলি ওঠে? আজ কেন জলের ঢেউয়ে মামা বলি ওঠে? মামা বলে ডাকে সে কেন, মামা বলে ডাকে সে কেন, আচিরা জলের ঘাটে। আজ কেন জলের ঘাটে